হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য লাক্সারি সিলিং ফ্যান কোম্পানি হচ্ছে ব্লেজি লাক্স, যেটাকে রাজকীয় সিলিং ফ্যান, তাও আছে গোল্ডেনের বাহার আর হচ্ছে গোল বাহার যেটাকে বলে। যে পাখাটা দেখেন, ফুল পাখাটা দেখেন যে কতটা সুন্দর, আর কালারগুলোর কারণে কিন্তু খুবই চমৎকার। বডির কালারটা একটু দেখবেন, যে সাথে কিন্তু ডিজাইনের কাজগুলো আছে, আমি সেগুলো একটু আপনাদেরকে দেখেন। প্রত্যেকটা ডিজাইনের কাজ আছে, প্রত্যেকটা গোল্ডেনের বাহার, যেটাকে টাকা দিয়ে শোনা কথা যে গোল্ড মানে গোল্ড কিনবেন। এটা হচ্ছে গোল্ডেনের বাহার পাস লাইটিং ফ্যান। আর সবচেয়ে বড় হচ্ছে রিমোট কন্ট্রোল। আপনি এটা শীতকালেও ইউজ করতে পারবেন, গরমকালেও ইউজ করতে পারবেন, আর তাও আবার রিমোট কন্ট্রোল হিসেবে ইউজ করতে পারবেন। আর পুরাটা আপনার আছে, যেমন ক্যাটালগটা দেওয়া আছে, ক্যাটালগটা দেখে আপনার ফিটিং করতে হবে। তো আজকে আমি কিন্তু আর ফুলটা পাখা দেখেন, ফুল মেটাল, এগুলো কিন্তু ফুল মেটাল। আর পাখাগুলো কিন্তু প্রত্যেকটা রিপিট করা, যে পাখাতে কোনো দিন আপনার যে খোলার কোনো সম্ভাবনা নাই। তো অন্যান্য সময় আবার ডিজাইনগুলো দেখেন যে গোল মানে টাকা দিয়ে এক কথা, যে যারা ড্রয়িং রুমের কাজ করেন, যারা ইন্টেরিয়র ডিজাইনগুলো করেন, তাদের জন্য কিন্তু এই যে গোল্ডেনের যে বার, যেটা সবসময় দেখেন গোল্ডেন নবগুলো দেখেন কতটা চমৎকার একটা মানে লাক্সারি লাইফে। যদি একটা লাক্সারি সিলিং ফ্যান কিনেন, ব্লেজিক লাক্স যেটাকে বলে, মালয়েশিয়ান কোম্পানি। তো আজকে এটা ডিটেলটা আমি বলে দেবো, কত আরপিএম থেকে শুরু করে কত কি সেটা আমি বলে দেবো। এটা কোম্পানি হচ্ছে ব্লেজিক লাক্স, যেটা অরিজিনাল মালয়েশিয়ান কোম্পানি। এটা হচ্ছে আপনারা দেখেন মোটর পাওয়ার উপরে ডিসি মাত্র 40 ওয়াট। বাংলাদেশে এই প্রথম কিন্তু ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে যেটা লাক্সারি সিলিং ফ্যান নিয়ে আসলো 2023-এর মধ্যে, যেটা মাত্র 40 ওয়াটের সিলিং ফ্যান। তো আজকে ডিটেলটা বলছি, যে আইটেমটা বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন মোটর ইয়ার 40 ওয়াট, তারপর হচ্ছে ইয়ার ভোল্টেজ হচ্ছে 220 ভোল্ট, তারপর হচ্ছে মানে হচ্ছে এটা 52 ইঞ্চি, যেটা 5 পাকার মধ্যে গোল্ডেনের বার, যেটা লাক্সারি সিলিং ফ্যান। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে, তারপরে হচ্ছে 5টা পাকার মধ্যে খুবই চমৎকার একটা ফ্যান। তারপরে হচ্ছে মেটাল কালার, যেটা মেটালিক কালার, যেটাতে কোনো দিন আপনার যে রং ওঠার কোনো সম্ভাবনাই নাই। তারপর হচ্ছে যে ব্লেজ কালার হচ্ছে গোল্ড। তারপরে যে ডিসি সাইজ, যে রিমোট কন্ট্রোল, যেটা আপনি রিমোটও ইউজ করতে পারি। আপনি অ্যাকচুয়ালি যে রুমের মধ্যে আপনি ইউজ করবেন, সেটা কিন্তু আপনার লাইট ইউজ করে, যে লাইটগুলো ইউজ করতে পারবেন, ফ্যান ইউজ করতে পারবেন, সব কিছু আপনি রিমোটে করতে পারবেন। তারপর হচ্ছে এটার MCC 60537 CM যেটাকে বলে। তারপর আরপিএম, ডিসি আরপিএম মাত্র 210 আরপিএম পার মিনিটে, কিন্তু লাক্সারি সিলিং ফ্যান 210 বার ঘুরবে। আর ফ্যানটা দেখেন কতটা লাক্সারি লাগবে, 5টা পাকার মধ্যে এই প্রথম। আর সবচেয়ে আমার কাছে যে সবচেয়ে বেশি ভালো লাগছে, যে ফ্যানটার ডিজাইনগুলো দেখেন, যে গোল্ডেনের ডিজাইনগুলো দেখেন, যেটা টাকা দিয়ে আপনারা অ্যাকচুয়ালি যারা ইন্টেরিয়র ডিজাইনগুলো করেন, তাদের সাথে কিন্তু প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু এখন গোল্ডেনের কাজ করা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এগুলো ডিজাইনগুলো যে খুবই চমৎকার। 2023-এর মধ্যে সবচেয়ে বড় কথা লাক্সারি সিলিং ফ্যান। তো আমি আজকে ফ্যানটার আরপিএম থেকে শুরু করে আপনি সব যদি, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শেখাতে চান, তারা আমাদের সময় শেখাতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বারতে যাবো, সেই সাথে যোগাযোগ, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ। একটা সবচেয়ে বড় কথা, আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের 64 জেলা, টেকনাফে থেকে তেঁতুলিয়া। তো এটা ফুল ডিটেলটা কি আমরা ক্যাটালগটা দেওয়া আছে সবগুলো। তো স্পিডটাই কিন্তু আমি বলে দিলাম, পার মিনিটে 210 বার ঘুরবে। আর ফ্যানটা কিন্তু আমি সাউন্ডলেস একটা কথা বলবো, যে লাক্সারি যে সিলিং ফ্যানটা আমি আপনাদেরকে দেখাবো সশরীরে। তাছাড়া কিন্তু সবগুলা মেটালে, যে এটা কিন্তু কাচের গেলা, এটা ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার। আর আমার সবচেয়ে ভালো লাগছে ভাই এই ডিজাইনটা, যে 2023-এর মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান যদি নেন, এটার লাক্সারি সিলিং ফ্যানটা নিতে পারেন, যেটা মালয়েশিয়ান কোম্পানি অরিজিনাল। আর ফুল পাখা পাবেন, মেটাল পাবেন, ড্যাগুলো থেকে সব কিছু মেটাল পাবেন। তো ফ্যানটার যে সাউন্ডলেস, স্পিডটা কেমন, সেটা আজকে আমি আপনাদেরকে চেক করে দেখো যে স্পিডটা কেমন। তো আমি এখন স্পিড আপনাদেরকে চাই, যেটা এটা কিন্তু আপনি রিমোটেই ইউজ করতে পারবেন, কন্ট্রোলটা রিমোটেই করতে পারবেন, এই যে রিমোটে। তারপরে এখন আমি আপনি ইউজ করতে চাই, দেখেন এই যে প্রত্যেকটা স্পিড কিন্তু আপনার দেওয়া আছে, দেখেন 1 থেকে শুরু করে আপনার 6 পর্যন্ত আপনি স্পিড পাবেন। আর এটা হচ্ছে আপনার টাইমার ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে ফ্যানটা কিন্তু শীতকালেও কিন্তু আপনি ইউজ করতে পারবেন, আর এটা গরমকালেও কিন্তু ইউজ করতে পারবেন। গরমকালে ইউজ করলে যেভাবে ঘুরতে সেভাবে ঘুরাবেন, আর ডিগুলো দেখেন। আর যেটা শীতকালে ইউজ করবেন, সেটা এদিক দিয়ে মুভ করলে আপনি এটা উল্টা ঘুরবে। তো সেটাও কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখা দিব। আর লাক্সারি সিলিং ফ্যান একটা কারণে দেখাচ্ছি, যে বাতাসটা এই যে দেখেন, এই যে 1 2 3 4 5 6 6টা স্পিডে আপনি ফ্যানটা ইউজ করতে পারবেন। এই যে দেখেন, আমি কিন্তু ফুল স্পিড দিচ্ছি, দেখেন ফুল কাজ করতেছে একটা স্পিডে। এই যে আমি লাইট ইউজ করে দিলাম, এখন অফ করে দিলাম,
ফ্যানটা এখন টোটালি অফ হয়ে যাবে, যেটা লাক্সারি সিলিং ফ্যানের মধ্যে দেখেন খুবই চমৎকার। তো আমি এর মধ্যে কিন্তু এটা উল্টা সিস্টেমে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এই যে পাওয়ার বাটন, তারপরে এই যে আমি এটাকে আপনাকে উল্টা করে আছে দেখাচ্ছি। এই দেখেন, এই যে দেখেন 1 থেকে 6 পর্যন্ত আপনি স্পিড দিতে পারবেন, যেটা সবচেয়ে রাজকীয়। মানে সেটা এই বাতাসটা কিন্তু আপনি শীতকালে পাবেন, শীতকালেও কিন্তু আপনি ইউজ করতে পারবেন যে কতটা সুন্দর। আর এটা টাইমার ইউজ করতে পারবেন, এটারও আপনি যদি বাস ঘুরান সেক্ষেত্রে টাইমার ইউজ করতে পারবেন। অ্যান্ড যেটা গরমকালে ইউজ করবেন সেটা কিন্তু আপনি ইয়ে করতে পারবেন। তো দুইটা বাতাসে আপনাকে দিবে এটা, দুইটা বাতাসে আপনাকে দিবে এটা। তো যেটা শীতকালেও ইউজ করতে পারবেন অ্যান্ড গরমকালেও ইউজ করতে পারবেন। এই দুইটা ফ্যান কিন্তু যেটা ব্লেজিক লাক্সারি সিলিং ফ্যান, যেটা 2023-এর মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি রাজকীয় সিলিং ফ্যান। তো এটা এখন আমি এটা অফ করে দিলাম, এই যে অফ করে দিলাম, এই যে লাইটটা অফ করে দিলাম। আমি কিন্তু আপনাদের স্পিডটা আমি দেখাই দিলাম, যেটা গরমকালেও ইউজ করতে পারবেন অ্যান্ড শীতকালেও যেটা ইউজ করতে পারবেন। তো এটা ওয়ারেন্টি পাবেন আপনার 10 বছর। 10 বছরের মধ্যে যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি সার্ভিস, কিন্তু যে কোনো প্রবলেম, এনি প্রবলেম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফুল পাকাটা পাবেন আপনি, যেটা রং কোনো দিন উঠবে না। আর বাতাস পাবেন মনের মতো ঠান্ডা অ্যান্ড সাউন্ডলেস, যেটা 2000 রাজকীয় গোল বার সিলিং ফ্যান। যারা গোল্ডেনের ডিজাইনগুলো পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ফ্যানটা 2023-এর মধ্যে সবচেয়ে রাজকীয় মালয়েশিয়ান কোম্পানি ফ্যানটা খুবই দরকার। তো আজকে যেটা আমি বললাম, 10 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিস, আর 10 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে এনি প্রবলেম সার্ভিস ফ্রি। তো আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি আছি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি, বাংলাদেশের 64 জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এটা একটা ধামাকাটা প্রাইস দেবো আপনার খুব সীমিত সময়ের জন্য। কারণ একটা কথা বলি, এগুলো হচ্ছে ইম্পোর্টের প্রোডাক্ট। ইম্পোর্ট প্রোডাক্ট এগুলো কিন্তু অনেক সময় আমাদের রেটগুলো একটু বেড়ে যায়, আবার অনেক সময় প্রোডাক্টগুলো থাকে না। তো অবশ্যই যারা কিনতে চান তারা অবশ্যই দ্রুত ওয়ার্ক করবেন। আর আমাদের প্রত্যেকটা নাম্বার কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার আছে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে যেটা ধামাকাটা প্রাইস দেবো সীমিত সময়ের জন্য মাত্র 18,500 টাকা। 18,500 টাকার মধ্যে বাংলাদেশের সবচেয়ে রাজকীয় গোল্ড বাহার, যেটাকে গোল্ডেনের বাহার সিলিং ফ্যান নিয়ে যাবেন মাত্র 18,500 টাকা। স্টক সীমিত সময়ের জন্য, যাক সীমিত স্টকে যতক্ষণ আছে আমরা ততক্ষণই আমরা 18,500 টাকার মধ্যে দেবো। তার পরবর্তীতে যদি আমাদের আবার স্টক যদি আসে সেক্ষেত্রে হয়তো 500-1000 টাকা বাড়তে পারে। তো অবশ্যই যারা অর্ডার করতে চান তারা অবশ্যই বিকাশে 500 টাকা আগে বিকাশ করবেন। বাকি টাকা দিয়ে যে কোনো কুরিয়া বলেন, সুন্দর বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কুরিয়াতে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি আছে, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি, বাংলাদেশের 64 জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি থেকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।